আজ আমি মেয়েকে নিয়ে একটা জায়গায় গিয়েছিলাম একটু কাজে। তো আমি কাজ করছিলাম, ও হঠাৎ ভীষণ এক্সাইটেড হয়ে এসে আমাকে ডাকছে যে মাম্মাম মাম্মাম এসো একবার দেখবে, একটা দারুণ জিনিস দেখাবো। তো আমিও ভাবলাম দেখি দারুণ জিনিস। তো গিয়ে দেখলাম এরকম গাছে পেয়ারা ফলে আছে। ওর এটাই ভীষণ এক্সাইটমেন্ট, কারণ ও তো কোনো দিন এরকম খুব একটা গাছে এরকম ফলে থাকতে ফল দেখে না। ওরা তো ম্যাক্সিমাম ঝুড়িতে বাজারেই দেখে। তো ওর এই এক্সাইটমেন্টে আবার আমার ছোটোবেলার কথা মনে পড়ে গেল। আমি মফস্বলে মানুষ হয়েছি, আমার কাছে আবার আবার এরকম গাছে আম, গাছে পেয়ারা, গাছে লিচু এগুলো ভীষণ কমন ছিল। মানে গাছে উঠে পেয়ারা পারবো, সেটা না ধুয়ে খাবো, মানে এইগুলো খুব সাধারণ ব্যাপার ছিল। আমাদের এগুলো কিছু মনে হতো না যে এটা সাংঘাতিক একটা অন্য কিছু ব্যাপার। কিন্তু ওর দেখলাম এই গাছে পেয়ারা ধরে থাকাটা একটা ভীষণ এক্সাইটিং, একটা থ্রিলিং একটা এক্সপিরিয়েন্স।